দারুন কন্ডিশন, দারুন, হাতে গোনা মাত্র 6 মাস বয়স। ও ভাই ওয়ান ক্লিকে স্টার্ট, ওয়ান ক্লিকে স্টার্ট, সরাসরি যে টাকা ডাউন পেমেন্ট করো দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি এই গাড়িটা 60,000-এ নিয়ে যাবে। তার চ্যানেল থেকে আসলে আরো তুমি 32-এ করে দাও। 32, এটা 16-র গাড়ি, আচ্ছা, আর এইটা 18-র গাড়ি। দাদা এসছে মানে আমার থেকে অফার আজকে ছিনিয়েই নেবে। 43,000 টাকা নিয়ে যাবে। এইচএফ ডিলাক্স 43,000, 49,000। অনলাইন বুক করবে 19,000 টাকা নিয়ে যাবে এই গাড়িটা। সো গাইস, আবার চলে এলাম সিকিরহাটে, তোমাদের প্রিয় শোরুম এজে অটোমোবাইলসের একদম ডিসেম্বর স্পেশাল কালেকশন। 25 ডিসেম্বর আসছে বস, ক্রিসমাস স্পেশাল কালেকশন। আজকে থাকছে কি N160 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে ব্ল্যাক কালারের, ব্ল্যাক বিউটি। এছাড়া থাকছে ডাউন পেমেন্টের দামে কি রয়্যাল বেঙ্গল টাইগার, রয়্যাল এনফিল্ড। তারপর থাকছে কি অ্যাপাচি আরটিআর। এছাড়াও মাইলেজেবল কালেকশন R15 ভার্সন 2, ভার্সন 3, এছাড়া ভার্সন 4 যদি তোমাদের কালেকশনে লাগে সবটাই এনে দেওয়ার ব্যবস্থা থাকবে। তাছাড়া যা যা গাড়ির প্রয়োজন তোমরা সব তো পাচ্ছ এজে অটোমোবাইল থেকে। আর এছাড়া কি পাচ্ছ? পেট্রোল হেলমেট, একদম একদম অবশ্যই, তেল আর হেলমেট, তেল আর হেলমেট জিনিস। চলে এসে আমার ভুলে যাচ্ছে, সব ভুলে যাচ্ছে। তুমি এদিকে আছো দাদা? একদম খুবই ভালো আছি, খুব ভালো আছি। এই যে এতদূর এগোতে পেরেছি সব তোমাদেরই জন্য, বন্ধুদের জন্য। থ্যাংক ইউ। অবশ্যই করে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করলে কি হয় দাদার এই সব ভিডিও বানাতে আরো আগ্রহ হয়। একদম অবশ্যই করে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। এই যে দাদারা এত কঠোর পরিশ্রম করছে, রোদ বৃষ্টি ঠান্ডা, এই দেখো এখন কিন্তু শীতকাল। হ্যাঁ শীতকাল, এই যেমন আমি কিন্তু কোনো সোয়েটার গায়ে দিইনি, দাদা কিন্তু সোয়েটার গায়ে দিয়ে ভিডিও করতে কত কষ্ট করছি বুঝতে পারছো। বাইক চালিয়ে এসেছি অনেক। অবশ্যই সাবস্ক্রাইব করো দাদার চ্যানেলটা। সাবস্ক্রাইব। কটা হেলমেট থাকবে? 10টা, 15টা, 20টা, না 25টা? তো একটা হেলমেট, একটা বা কোনো গাড়ির ক্ষেত্রে দুটো হেলমেট থাকছে, স্পেশাল থাকছে। হ্যাঁ, তো চলো মোটামুটি আসবো কিভাবে বলে দাও, তারপর যাচ্ছি। যে সকল বন্ধুরা আমাদের এজে অটোমোবাইলসে আসবে তারা যে ধরো অনেক দূর থেকে আসে তোমাদের ভিডিও দেখে, যেরকম মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম, অত দূর থেকে যারা যারা আসে তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা আসবে। এসে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ যে কোনো একটা লোকাল ধরে বলবে জয়নগর নামবো। আচ্ছা, জয়নগর, মজিলপুর, যে জয়নগরে মোয়া বিখ্যাত। আর শীত পড়েছে কিন্তু মোয়া কিন্তু হচ্ছে এখন মোয়া সিজন। আচ্ছা, নেমে ওখানে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট যাব। সিকিরহাট মোড় একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম। একদম শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট। তাছাড়াও নাম্বার তো দেওয়া থাকবে, অবশ্যই। হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, তোমরা সরাসরি কল করো। সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত কল করো। যা কোয়ারিজ থাকছে তোমরা ওখান থেকে জেনে নাও, আর অবশ্যই করে ভিজিট করো। একদম একদম একদম। চলো ওখানে শুরু করি নাকি? হ্যাঁ অবশ্যই। পালসার N160, হাতে গোনা 6 মাস বয়স, হাতে গোনা 6 মাস বয়স। মানে মাত্র 6 মাস বয়স দাদা? হাতে গোনা মাত্র 6 মাস বয়স, হাতে গোনা মাত্র। এখন তো অনলাইনে অ্যাপ উঠেছে, নাম্বার প্লেটটা শো করে দাও, দেখতে পাবে। অবশ্যই। মাত্র 6 মাসের পুরানো গাড়ি, E20 ভেরিয়েন্ট, E20 মডেল। শুধু একবার স্টার্টটা করি। ও ভাই স্টার্ট করে দেখাবে? চলো একবার স্টার্ট করে দেখে দিই, শুধু একবার সেলফ মারবো তাতেই সিঙ্গেল সেলফে স্টার্ট। একদম ওয়াও ওয়াও, দারুন কন্ডিশন, ব্র্যান্ড নিউ লোকেশনে মুখটা দেখো। ও ভাই কি লাগছে, হেভি কন্ডিশন। শুধু জাস্ট বন্ধুরা আসবে, নেওয়ার পর একটা সার্ভিস করে দেবো। তারপরে যদি মনে করে যে নাম্বার প্লেট খুলবে, যদি খুলে নিয়ে যায় বাড়িতে, নতুন গাড়ির মতন কম্পেয়ার করবে। আচ্ছা, এত সুন্দর কন্ডিশন আছে গাড়িটা। দাম কি রাখছো? দাম অন্যান্য শোরুমে মোটামুটি 1,20,000, 22, 25 এরকম দাম থাকে। তুমি কত? 1,10,000? না, সরাসরি 1,05,000 টাকা। কি বলছো? 1,05,000। অনলাইনে কোনো বন্ধু যদি ভরসা করে বুকিং করে, সরাসরি তার ক্ষেত্রে 1,04,000 টাকায় নিয়ে যাবে এত সুন্দর গাড়ি। ও ভাই N160 মাত্র 6 মাসের গাড়ি, 1,04,000 টাকা অনলাইন বুকিং। কিছু বলার নেই। টায়ার কন্ডিশন দেখো, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে ডবল ডিস্ক, একদম হেভি কন্ডিশন আছে, ডবল এবিএস। একদম। ও ভাই দারুন কন্ডিশন, ক্রিসমাস স্পেশাল, একদম বড়দিন স্পেশাল কিন্তু কালেকশন। চলো এরপরে রয়েছে, ও ভাইটা কি, যে টাকা ডাউন পেমেন্ট করে বুলেট ফাইন্যান্সে নেয়, আচ্ছা সেই টাকা দিয়ে বুলেট চড়বে। কত? 70, 75, 80? তাও দিতে লাগবে না, ওর থেকেও কম। সরাসরি। চলো সাউন্ডটা শুনবো, তারপর দাম শুনবো। চলো শুধু সাউন্ডটা একবার স্টার্ট করি। ও ভাই, ওয়ান ক্লিকে স্টার্ট, ওয়াও, ওয়ান ক্লিকে স্টার্ট। একদম হেভি সুন্দর গাড়ি, দারুন কন্ডিশন। মানে এই নয় যে দাম কম বলে যে গাড়ির কন্ডিশন ভালো, এটা নয়। না, আমার গাড়ি আমি আগে থেকে বলছি, আমার গাড়ি আমি সবকটা ভালো বলবো, কারণ আমি দোকানদার মানুষ, আমার গাড়ি আমি খারাপ বলতে পারি? তার জন্য কি করতে হবে,
বন্ধুরা আসবে, এসে এত বড় যে রোড আছে সামনে, রোডে টেস্ট ড্রাইভ করবে, তারপর পছন্দ হলে নেবে আচ্ছা গাড়িটা। ডবল অ্যালয় হুইলের সঙ্গে একদম ফুল টু রেডি গাড়ি, কিন্তু ফুল রেডি গাড়ি, শুধু সার্ভিস করে দেবো ব্যাস। আচ্ছা দারুণ কন্ডিশন আছে গাড়িটা। সরাসরি যে টাকা ডাউন পেমেন্ট করো মাত্র 65,000 টাকায় নিয়ে যাবে এই গাড়িটা। দাদা মাত্র 65,000 টাকা। অনলাইনে বুকিং করবে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট 4,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 61 এ নিয়ে যাবে। চলো সরাসরি অনলাইন বুকিং 60 করে দাও না। দাদা এসছে মানে আমার থেকে অফার আজকে ছিনিয়েই নেবে। কি আছে, দাদার চ্যানেল থেকে আসবে, সাবস্ক্রাইব করা থাকবে, দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি এই গাড়িটা 60,000 এ নিয়ে যাবে। 60,000 টাকা আর কি চাই বন্ধুরা, থাকছে, গাড়ির সার্ভিস থাকছে ফ্রিতে, আর ব্র্যান্ডেড একটা গাড়ি রয়্যাল এনফিল্ড থাকছে। ভাবা যাচ্ছে বন্ধুরা মাত্র 60,000 টাকার মধ্যে। 60,000 টাকা ডাউন পেমেন্ট অনেক জায়গায় পাওয়া যায় না। একদম একদম। সেখানে তোমরা 60,000 টাকায় বুলেট চড়বে, ফুল বুলেট একটা পেয়ে যাচ্ছ। দুদিকে দেখতে পাচ্ছ ল্যাম্প লাগানো রয়েছে, আর অ্যালয় হুইলের সঙ্গে গাড়ি কিন্তু ফুল রেডি গাড়ি, কন্ডিশন, শুধুমাত্র তেল ভরবে চালাবে। ওয়ান ক্লিকে স্টার্ট, ওয়ান ক্লিকে মানে শীত ওয়েদার, তোমরা এটাকে নিয়ে মোটামুটি লং ট্যুর আরামসে করতে পারবে, একদম আরামসে। চলো এরপরে রয়েছে আরো একটা রয়্যাল বেঙ্গল টাইগার, মানে কি অ্যাপাচি আরটিআর 2V, আরটিআর 2V 16 গাড়ি, সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে বন্ধুদের তুলে ধরবো মাত্র 47,000 টাকায়, মাত্র 47,000 টাকায়। 47,000 টাকা? হ্যাঁ, অনলাইন বুক করবে সরাসরি 45 এ নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি মাত্র 45 এ নিয়ে যাবে। 45 অ্যাপাচি আরটিআর। তাছাড়াও বন্ধুরা আসবে, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদমই কেনা বেচা হয় না। তোমরা আসবে, আসলে আরো অন টেবিল ডিসকাউন্ট থাকছে। আচ্ছা ওয়ান টেবিল ডিসকাউন্ট থাকছে, সঙ্গে কিন্তু অ্যাপাচি আরটিআর কন্ডিশন কিন্তু খুবই সুন্দর রয়েছে, ডিস মডেল, ভালো একটা গাড়ি। 45,000 টাকা নতুন কিনতে যাবে কিন্তু 1,70,000 65,000 টাকা দাম রয়েছে, সেখানে মাত্র আর মাত্র 45,000 টাকা। তেল থাকছে, হেলমেট থাকছে। চলো এরপরে দেখাবো কিছু মাইলেজ কালেকশন। যে সকল বন্ধুরা খুঁজছে আচ্ছা যে জোম্যাটো, সুইগি, অ্যামাজন এইসবে কাজ করবে আচ্ছা বা করছে, ডেলি প্রাইভেট গাড়ি করছে, তারা খুঁজছে যে এইসব গাড়ি তেলের গাড়ি লাগবে, তেলওয়ালা মাইলেজওয়ালা, তাদের জন্য বিশেষ করে প্লাটিনা, এইচএফ ডিলাক্স, লিভো দেখাবো, একটু ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। 22-এর গাড়ি প্লাটিনা 110, আচ্ছা প্লাটিনা 110, বাহ, 22-এর গাড়ি সরাসরি 50,000 টাকা দাম রেখেছে শোরুমে, অনলাইনে বুক করবে আরও 4,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে, মাত্র 46,000। দাদার চ্যানেল থেকে আসলে আরো 45-এ করে দেবো, সরাসরি 45-এ নিয়ে যাবে। 45 টাকা প্লাটিনা? কি বলছো দাদা? 22-এর গাড়ি। অনেকে তো ভাববে ফেক ভিডিও বানাচ্ছে। না ফেক না, ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে এত ছড়াছড়ি হচ্ছে, এটা ফেক না, এটা সব সিরিয়াস। তোমরা একবার এখানে আসো, আসলে বুঝতে পারবে। এটা আর 45,000 টাকা দাম বলা হচ্ছে, তোমরা আসো, আরো কমে থাকবে, আরো কমে যাবে। কন্ডিশন বন্ধুরা দেখো কি কন্ডিশন, ইঞ্জিনে কোনো জং আসেনি, এত ভালো কন্ডিশন, মাত্র আর মাত্র 45,000, কিছু বলার নেই। চলো এরপরে একটা ডিলাক্স, এইচএফ ডিলাক্স, BS4 এর গাড়ি, ডিলাক্স মন মাতন একটা কন্ডিশন, কার্বোরেটর वाला গাড়ি, BS4 এর গাড়ি। আচ্ছা BS4, হ্যাঁ 16 হাই ডিমান্ডিং মডেল BS4, হ্যাঁ 16 গাড়ি, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, মাত্র 35,000 টাকা। অনলাইন বুক করবে যে সরাসরি 33,000 টাকায় নিয়ে যাবে, 33,000 টাকা। এত সুন্দর গাড়ি, গাড়িটা কিছুক্ষণ আগে হ্যাঁ এসছে, এখনো সার্ভিস হয়নি। ও ভাই, সার্ভিস পালিশ হবে, গাড়িটা চকচক করবে একদম, চোখে লাগবে বন্ধুরা, চোখে লাগবে, আসো দেখে যাও, মাত্র আর মাত্র 33,000 একদম। এইচএফ ডিলাক্স। দাদা কত? দাদার চ্যানেল থেকে আসলে আরো তুমি 32-এ করে দাও, 32-এ? হ্যাঁ 32-এ করে দাও, 32 এইচএফ ডিলাক্স। হ্যাঁ এইচএফ ডিলাক্স। মোটামুটি কত 55-60 সার্ভিস দেবে তো? দারুণ দারুণ, 60-এর উপরে মাইলেজ পাবে, 60-এর উপরে, 100 উপরে ইঞ্জিন, তো তা আবার BS4 এর গাড়ি, সোয়ানো ইঞ্জিন। চলো এরপরে রয়েছে একটা কথা, দুখানা মডেল রয়েছে, দুখানা পরপর V15, এটা 16-এর গাড়ি। আচ্ছা, আর এইটা 18-এর গাড়ি, 16 গাড়ি 18 গাড়ি। এইটা 32,000 দাম রেখেছি, অনলাইন বুক করলে সরাসরি 30,000 টাকায় পেয়ে যাবে। আচ্ছা, আর এইটা 35,000 টাকা দাম রেখেছি, অনলাইন বুক করলে 33,000-এ পেয়ে যাবে। এটা 30,000, এটা 33,000। 33,000 হ্যাঁ অনলাইন বুক করলে, 30, এটা 33। একটা রেড আর একটা রেড ব্ল্যাক, হ্যাঁ দুখানা কন্ডিশন কিন্তু খুবই সুন্দর, মনের মতো কন্ডিশনে রয়েছে। ডিস মডেল কম চলেছে কিন্তু, এটা 22,000 চলেছে, এটা 24,000 চলেছে। আচ্ছা এমন কি চলে না, কি দামটাও অনেক কম রয়েছে, দামও কম, একদম পকেট ফ্রেন্ডলি দাম। চলো এরপরে রয়েছে একটা সুপার স্প্লেন্ডার BS4 এর, ও ভাই সোয়ানো ইঞ্জিনের সাথে, সোয়ানো ইঞ্জিন। হ্যাঁ শুধু গাড়ির কন্ডিশনটা দেখে দাও, কালারটাও দেখো, BS4 এর চকচক সোয়ানো করছে, ইঞ্জিনের লাল কালারের গাড়ি। আচ্ছা সরাসরি এটা 18 শেষের 19-এর দিকের গাড়ি, রোডের পাশে আসে দাদা, ধুলো ময়লা পড়ে রয়েছে, এখনো সার্ভিস করা হয়নি, আসবে বন্ধুরা, নেওয়ার পরে অবশ্যই সার্ভিস থাকবে। এটা সরাসরি 48,000 টাকা দাম, অনলাইন বুক করবে
46,000 টাকায় নিয়ে যাবে, 2,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে। চলো আমার ভিউয়ার্সের জন্য সরাসরি 45 করে দাও, কষ্ট করে। দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি এটা 45-এ করে দেবো, সরাসরি 45। দাদা 45 সুপার স্প্লেন্ডার, চলো সুপার স্প্লেন্ডারের স্বপ্ন কিন্তু আজকে পূরণ হবে। একদম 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 19-এর গাড়ি, 18-র শেষের। কোথায় আসতে হবে? এই যে অটোমোবাইল, সিকিরহাট মোড়। সিকিরহাট মোড়, এই যে অটোমোবাইল আসো, নিয়ে চলে যাও স্বপ্নের সুপার স্প্লেন্ডার। চলো এরপরে কি আরো কালেকশন রয়েছে? হ্যাঁ অবশ্যই কালেকশন। ভেতরে কালেকশন দেখো না, আগে বাইরে ওইগুলো দেখাবো, তারপরে ভেতরে আসবো। চলো। হন্ডা লিভো, দারুণ মাইলেজ পাবে। যে সকল বন্ধুরা খুঁজছিল, বিশেষ করে যারা খুঁজছিল 110 মানে 110 সিসির গাড়ি, কিন্তু 110 সিসির গাড়ি 55-60 মাইলেজ পাবে আরামসে আরামসে। হ্যাঁ, এটা 18-র গাড়ি, সরাসরি 47,000 টাকা দাম। অনলাইন বুক করবে, সরাসরি 45,000 টাকা পেয়ে যাবে। 45,000 পেয়ে যাবে, সরাসরি 45,000 পাচ্ছ তোমরা লিভো। হ্যাঁ, ব্ল্যাক কালার। চলো এরপরে রয়েছে কি দাদা? গ্ল্যামার BS4 এর i3s মডেল, হ্যাঁ FI ইঞ্জিনের গ্ল্যামার। BS4 এর শেষ মডেল কিন্তু। হ্যাঁ একদম BS4 এর শেষ মডেল। এটা 18-র গাড়ি, সরাসরি 40,000 টাকা, একদম 40,000 টাকা দাম। অনলাইন বুক করবে, 1,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে, 39,000 টাকা একদম। সরাসরি 39,000 পাচ্ছ তোমরা একটা গ্ল্যামার। মানে গ্ল্যামারের জনপ্রিয়তা আর বিশেষ করে বলার কোনো দরকার নেই। জনপ্রিয়তা যেমন রয়েছে, গাড়ির লুকটাও তেমন রয়েছে। চলো এরপরে রয়েছে একটা R15 ভার্সন এস মডেল। এর দুটো টায়ার থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন একদম হেভি কন্ডিশন আছে। আচ্ছা, শুধু বন্ধুরা আসবে, রোডে টেস্ট ড্রাইভ করবে, পছন্দ হবেই হবে, অবশ্যই পছন্দ হবে, তারপরেই নেবে গাড়ি। সরাসরি 55,000 টাকা। অনলাইন বুক করবে, 4,000 টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট 4,000 টাকা ডিসকাউন্ট, 51,000 টাকা। 51। চলো ওটা কিনা খিজ রাখছো কেন? পুরোপুরি করে দাও না, কি আছে? অফার ছিনিয়ে নেবে আমার থেকে, সরাসরি দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে। আচ্ছা, 50,000 টাকা নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি। মানে চ্যানেল সাবস্ক্রাইব করে দেখাতে হবে দাদা, আমি সরাসরি 50,000 টাকা। 50,000 টাকায় তোমরা পাচ্ছ এস ভার্সন। আর R15 কিন্তু এজে অটোমোবাইলে মিস হয় না কিন্তু, একদম একদম। এছাড়া যদি দাদা R15 ভার্সন 3 ভার্সন 4 এর প্রয়োজন থাকে বন্ধুদের, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা সরাসরি ফোন করবে। তোমাদের 1 থেকে 2 দিনের মধ্যে বা এক বেলার মধ্যে হোক জোগাড় করে দেবো। চলো অসুবিধা নেই। এবারে যে TVS স্টার সিটি, তাই তো? হ্যাঁ, স্টার সিটি প্লাস। হ্যাঁ, এটা 2017 গাড়ি, সরাসরি 35,000 টাকা দাম। স্টার সিটি প্লাস। হ্যাঁ, মাইলেজ কালেকশন, দারুণ মাইলেজ পাবে, দারুণ মাইলেজ। কি বলছো দাদা? হ্যাঁ, 60-এর উপরে মাইলেজ পাবে আরামসে। 35,000 টাকা, টায়ার কন্ডিশন খুব ভালো। অনলাইন বুক করবে যে সরাসরি 33,000 টাকা পেয়ে যাবে। 33,000 টাকা একদম। অনলাইনে থাকতে ইনস্ট্যান্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা। চলো এরপরে ভিতরে অনেক কালেকশন রয়েছে। একদম। এটা কি HF ডিলাক্স? ও ভাই, HF ডিলাক্স 20-র শেষের 21-এর দিকের ডিলাক্স। আচ্ছা, দারুণ কন্ডিশন, সরাসরি 47,000 টাকা। অনলাইন বুক করবে যে 3,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা, সরি 44,000 টাকা। 44,000 থেকে আসবে, 43,000 টাকা। চলো ভুল করে বলে দিয়ে 43,000 টাকা মিল করে 43,000 টাকা নিয়ে যাবে। HF ডিলাক্স 43,000 টাকা। মোটামুটি কত 60 প্লাস মাইলেজ দেবে, তাই তো? দারুণ মাইলেজ পাবে, 60 প্লাস মাইলেজ। চলো 60 প্লাস মাইলেজ। হ্যাঁ, HF ডিলাক্স মনের মতো একটা কন্ডিশন। চলো এরপরে গ্ল্যামার 22-এর গাড়ি। আচ্ছা, শুরু থেকেই বলে দিই, এই যে সাইডের যে ভাইজারটা, এটা আনতে দেওয়া হয়েছে, আজকে বা কালকের মধ্যে নিয়ে আসবে, আনলে এটা সাথে সাথে লাগিয়ে দেওয়া হবে। আচ্ছা, বন্ধুরা যেদিন আসবে সেদিন কিন্তু এটা লাগিয়ে দেওয়া হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, 22-এর গাড়ি কত দাম রাখতে পারে? এটা কিন্তু ডিস মডেল 22-এর গাড়ি। 22-এর গাড়ি কত? 50-55? সরাসরি এইটা বন্ধুরা অফার দিয়ে, ডিসকাউন্ট দিয়ে অনলাইন বুক করলে 49,000 টাকায় নিয়ে যাবে এই গাড়িটা। 49,000-এ নিয়ে যাবে। 49,000 টাকা দাদা? কি বলছো? হ্যাঁ, এটা কিন্তু BS6 22-এর গাড়ি, 22-এর গাড়ি। হ্যাঁ, কিছু বলার নেই। 22-এর গাড়ি BS6 49,000 টাকা। হ্যাঁ, চলো এরপরে RTR 2B। ও ভাই, বাংলার বাঘ, হোয়াইট কালার 2V। একটা বাইরে দেখালাম ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা সাদা কালার। এটা সরাসরি 48,000 করে দাও। 48? হ্যাঁ, অনলাইন বুক করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 47 করে দাও। তোমার চ্যানেল থেকে আসলে 46-এ করে দাও, এটা পুরো 46-এ করে দাও। চলো 46। এছাড়া তোমরা আসলে কিছুটা অন্তরে ডিসকাউন্ট আমার তরফ থেকে বা শোরুমের তরফ থেকে থাকবে। হ্যাঁ, চলো এরপর একটা স্কুটির কালেকশন রয়েছে, Honda Aviator। হ্যাঁ, দারুণ কন্ডিশনের গাড়ি, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি। মাত্র 33,000 কিলোমিটার চলেছে গাড়িটা, 17 শেষের 18-র দিকের গাড়ি, সরাসরি 30,000 টাকা। কি বলছো দাদা? অনলাইন বুক করবে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা। তোমার চ্যানেল থেকে আসবে 26,000 টাকায় নিয়ে যাবে এত সুন্দর গাড়ি, 26,000 টাকায়।
অ্যাভিয়েটার, মানে এর উপর আর দরদাম করার জায়গা নেই। একদম 26,000 টাকা, 26,000 টাকায় অ্যাভিয়েটার পেয়ে যাচ্ছ আমার লেডিস বন্ধুদের জন্য, দিদিভাইদের জন্য স্পেশাল। 26,000 টাকা থাকবে, হেলমেট থাকবে। চলো এরপরে থাকছে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের 4V দুটো থাকছে। এটা 20 গাড়ি, এটা 19 গাড়ি। আচ্ছা, এটা 20, এটা 19, যেটা খুশি নাও। 55 অনলাইন বুক করবে, এত সুন্দর গাড়ি 52তে নিয়ে যাবে, দুটোতে 52 3,000 টাকা অনলাইন বুকে, 3,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট 52 পরপর দুখানা মডেল একদম 4V। এরপরে রয়েছে এটা কি হর্নেট, হন্ডা হর্নেট 18 শেষের গাড়ি, 19 দিকের গাড়ি, সরাসরি 45,000 টাকা। সরাসরি 45? অনলাইন বুক করবে 44,000 টাকা নিয়ে যাবে। চলো সরাসরি 45 নয়, অনলাইন বুক করলে 44,000 টাকা হর্নেট। হ্যাঁ, এরপরে স্টার সিটি, হ্যাঁ সরাসরি 25,000 টাকা দাম, সরাসরি 25,000 টাকা, সেলফ রেডি গাড়ি 25,000 টাকা। অনলাইন বুক করবে 22,000 টাকায় নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি। চলো 22,000 টাকায় নিয়ে যাবে অনলাইনে। স্টার সিটি 110, মানে তেল সার্ভিস বিশাল তেল সার্ভিস, খুবই এটাও মোটামুটি প্রায় 55-60 মাইলেজ পাবে। এছাড়াও অন টেবিল ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, অবশ্যই একদমই কেনা বেচা হয় না, তোমরা আসো অন টেবিল বসে, আর ডিসকাউন্ট থাকবে। চলো এরপরেও আছে কালেকশন। হ্যাঁ, এরপর থাকছে আমার দিদিভাইদের জন্য আরো একটা স্কুটির কালেকশন, একদম এন্টক। এটা কিন্তু শুধু দিদিভাইদের জন্য না, দাদা ভাইরাও চালাতে পছন্দ করে গাড়ি। অবশ্যই রেস এডিশন, হ্যাঁ এলইডি সেটআপ, হ্যাঁ 2022 এর গাড়ি। আচ্ছা, এলইডি হেডলাইট, 2022 এর গাড়ি, এত সুন্দর গাড়ি। সরাসরি অন্যান্য শোরুমে 55, 60, 56, 57 এরকম দাম রয়েছে। আচ্ছা, কিন্তু এই যে অটোমোবাইলসে সরাসরি 53,000 টাকা। আমি ভাবছিলাম 52 করবে। অনলাইন বুক করবে, তোমার চ্যানেল থেকে আসবে, চ্যালেঞ্জ 50,000 টাকায় নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি। এন্টক, হ্যাঁ এন্টক 22 এর গাড়ি, এলইডি হেডলাইট, 50,000 টাকায় নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি। 50,000 টাকা অনলাইন বুক করবে, তোমার চ্যানেল থেকে আসবে, সরাসরি 50,000 টাকায় নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি। সার্ভিস করে দেবো, চকচক করবে গাড়ি। চলো বন্ধুরা, ডিসেম্বর স্পেশাল 25 ডিসেম্বর আসলেই কিন্তু অন টেবিল এক্সট্রা ডিসকাউন্টও কিছু থাকবে, অবশ্যই থাকবে, সঙ্গে তেল হেলমেট থাকবে, ভালো গাড়ি থাকবে, 50,000 টাকা। চলো এরপরে একটা হচ্ছে কি, এটা কি অ্যাপাচি আরটিআর 2V, মানে অ্যাপাচি আরটিআর কিন্তু মিস হবে না, BS4 এর লাস্ট মডেল। আচ্ছা, এটা 19 শেষের 20 গাড়ি, 19 একদম শেষের 2-3 মাস কম, ম্যাড রেট। হ্যাঁ সেলফ, এক ক্লিকে সেলফ রেডি, সরাসরি ডবল ডিসের গাড়ি। আচ্ছা, সরাসরি দাম রেখেছি 58,000 টাকা। অনলাইন বুক করবে, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা। 55,000 টাকা দাদার চ্যানেল থেকে আসবে, এই গাড়িটা 54,000 টাকায় নিয়ে 54,000 টাকা, মানে ভরে ভরে অফার, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। তাছাড়াও তোমরা এসো, আরো যতটা পারবো তোমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো ডিসকাউন্ট। চলো এরপরে একটা TVS স্পোর্টস দেখাই, ফোর্স, হ্যাঁ সরাসরি 22,000 টাকা দাম, 22,000 টাকা, হ্যাঁ 14 শেষের 15 গাড়ি। মানে আজকের 20 থেকে 25,000 টাকা বা 30,000 টাকা হলে অনেক গাড়ি অ্যাভেলেবল। একদম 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 22,000 টাকা, তাই তো? অনলাইন বুক করবে, 19,000 টাকায় নিয়ে যাবে এই গাড়িটা। কি বলবো আর, 19,000 টাকায় নিয়ে যাবে। তবে তুমি স্টার্টিং প্রাইস বলে 20,000 টাকা, তার থেকে তো কম হয়ে গেল। হ্যাঁ এটা আরো এক্সট্রা ডিসকাউন্ট করে দিয়েছে, এক্সট্রা আরো করে দিয়েছি যাতে বন্ধুরা নিয়ে যেতে পারে। আচ্ছা 19,000 টাকায়। এরপরে ডিসকভার 125, ডিসকভার 125, হ্যাঁ 17 শেষের 18 ডিসকভার 125, সেলফ রেডি, একদম 13,000 কিলোমিটার চলা, একদম চকচক করছে গাড়িটা, শুধু সার্ভিস করা নেই, সার্ভিস করে দেবো মাত্র 35,000 টাকা দাম। কি বলছো 35? হ্যাঁ অনলাইন বুক করবে 31,000 টাকায় নিয়ে যাবে এই গাড়িটা। চলো সরাসরি 30, দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি 30,000 টাকায় নিয়ে যাবে। ডিসকভার 125, হ্যাঁ দারুণ মাইলেজ পাবে, সরাসরি 30,000 টাকা। আর ডিসকভার আরো ডিসকাউন্ট থাকছে, তোমরা আসো, আরো ডিসকাউন্ট করে দেবো। কি বলবো আর, এর উপরে যদি ডিসকাউন্ট দেয় আমার আর কিছু বলার নেই। একদম অনেক ভালো একটা গাড়ি পেয়ে যাচ্ছে, অনেক ডিসকাউন্টও পেয়ে যাচ্ছে। এরপরে থাকছে কি প্যাশন প্রো i3s মডেল, আচ্ছা 19 এর শেষের 3 মাস কম 20 গাড়ি, আচ্ছা দারুণ কন্ডিশন পাবে, সরাসরি 35,000 টাকা। কি বলছো, অনলাইন বুক করলে 31,000 টাকায় নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি। চলো অনলাইন বুক করলে 31 নয়, সরাসরি 30। চলো 30, দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি 30,000 এ নিয়ে যাবে। প্যাশন প্রো, হ্যাঁ তোমার চ্যানেল থেকে আসবে, সরাসরি 30,000, মানে এটা অসম্ভব প্রাইস। একদম একদম। সম্ভব আমরা পুরানো গাড়ি যা আছে সব আউট অফ স্টক করতে চাই। আচ্ছা নতুন বছরে নতুন নতুন গাড়ি আসবে। একদম একদম। চলো এরপরে আরো একটা সুখবর আছে, এই যে বন্ধুরা এত দূর আমাদের এগোতে দিয়েছে, আচ্ছা সুযোগ করে দিয়েছে, খুব তাড়াতাড়ি আমরা নতুন শোরুম একটা আপডেট করতে যাচ্ছি। আমাদের শোরুমের যিনি অনার আছে সৈদুল দা, আচ্ছা উনি নতুন শোরুম একটা ওপেন করবে এখানে। আচ্ছা মানে সেটা স্পেশাল থাকবে ভিডিওতে। একদম একদম। সেই দিন যেদিন হবে সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দেবো। সেই দিন
অনেক অফার থাকবে, বন্ধুরা আসবে, অনেক অফার থাকবে, অনেক আচ্ছা। প্রচুর অফার থাকবে। চলো, এটা মনে হয় ভিডিও, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটা V2 ভার্সন 2 সরাসরি 45,000 টাকায় নিয়ে যাবে। ভার্সন 2 45,000 টাকা, অনলাইন বুক করবে 42,000 টাকায় নিয়ে যাবে। ভার্সন 2 42,000 টাকায়, হ্যাঁ। রেড এর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, খুবই সুন্দর কন্ডিশন। তোমার চ্যানেল থেকে আসবে 41,000 নিয়ে যাবে এই গাড়িটা। তাহলে কমালে যখন পুরোপুরি 40 করে দাও না, কি আছে? আচ্ছা, পুরো 40-এ করে দাও। 40,000 টাকা, পুরো 40-এ করে চলো দাও। 40,000 টাকা। এরপরে যে FZS ভার্সন 3। ভার্সন 3, হ্যাঁ, FZS ভার্সন 3 সরাসরি সরাসরি 55,000 টাকা। 55 19 শেষের 20 গাড়ি, ডবল ডি সিঙ্গেল ABS, ডবল ডিস্ক সিঙ্গেল, ডবল ডি সিঙ্গেল ABS মাত্র 55,000 টাকা। অনলাইন বুক করবে, এত সুন্দর গাড়ি নিয়ে যাবে 52,000 টাকায়। 52,000 টাকা, 52,000 টাকায় নিয়ে যাবে। সরাসরি 52 পেয়ে যাচ্ছে ভার্সন 3 FZS। শুধুমাত্র কোথায়? এই যে অটোমোবাইলস, এই যে অটোমোবাইলস। চন্দনদা, হ্যাঁ, গাড়ির কালেকশন তো দেখিয়ে দিলাম, অফারও বলে দিলাম। শীত পড়েছে, শীতের সময় আসলে কি স্পেশাল কিছু আরো কিছু থাকবে নাকি, ডিসকাউন্ট থাকবে? অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমরা চেষ্টা করব যতটা পারি ডিসকাউন্ট করে তোমাদের হাতে তুলে ধরার জন্য। বন্ধুরা আচ্ছা, তোমরা আসবে, আসো, তারপরে আরো ডিসকাউন্ট থাকছে, কারণ এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি যে একদমে কেনা বেচা হবে। আচ্ছা, এসো, অবশ্যই ডিসকাউন্ট। আর বলছি, যদি কেউ গাড়ি এখানে কিনতে চাই তো সেটা পেয়ে যাচ্ছে, যদি বিক্রি করতে চাই কি ব্যবস্থা রেখেছে? বিক্রি যদি মনে করে বন্ধুরা করবে, ডাইরেক্ট এখানে নিয়ে আসবে, ক্যাশ টাকা নিয়ে চলে যাবে বিক্রি করে। আচ্ছা, আর যদি মনে করে এতগুলো গাড়ি পছন্দ হলো না, তোমরা 1-2 দিন টাইম দেবে, তাদের মধ্যে মিল হয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন করবে, সেটা আমরা মিল করে দেবো। একদম। তো অবশ্যই ভিজিট করো এজে অটোমোবাইল, আর কালেকশন দেখো, কালেকশন নিয়ে যাও, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। একদম। আর হেলমেট দিচ্ছে, হেলমেট পরে গাড়ি চালাবে, তাই তো? অবশ্যই, সবসময় সেফটি মাস্ট। সেফটি পরে তোমরা হেলমেট পরে গাড়ি চালাও। সেফ ড্রাইভ সেফ লাইফ। সেফ ড্রাইভ সেফ লাইফ।